ওয়াও, এই স্যান্ডউইচটা আজকে অনেক মজা করে খাবো। ইস, ওই স্যান্ডউইচটা যদি আমি খেতে পারতাম। দূর, এখন আবার কে ফোন করলো? ঠিক আছে, আসছি, দাঁড়া। শান্তি করে এরা খেতেও দেবে না। এই তো গাড়িটা চলে গেছে, এই ফাঁকে স্যান্ডউইচটা গিয়ে নিয়ে নি। আরে কি, হাতে তো পাচ্ছি না, কি যে করা যায়। এই তো বুদ্ধি পেয়েছি, আগে ওপর দিয়ে গিয়ে জেলের বাইরে বেরাই। এবার এই প্যাকেটে সবুজ রং করে দিই, আর গাড়টা ভাববে তো স্যান্ডউইচে ফাঙ্গাস লেগে গেছে। এই রে, আসছে মনে হচ্ছে, তাড়াতাড়ি পালাই। বাকি কাজটা পরে করে দেবো। আরে কি, স্যান্ডউইচে ফাঙ্গাস লেগে গেল? এ বাবা, এসছি, কি যে করি এখন এটাকে নিয়ে। ওটা আমাকে দিয়ে দাও, আমি খেয়ে নেবো। হ্যাঁ ঠিক আছে, তুমি নিয়ে নাও। কি গন্ধ। এই তো গাড়টাকে বোকা বানিয়ে দিয়েছি, এবার আমি মজা করে স্যান্ডউইচটা খেয়ে নিই। আর তোমরা লাইক করতে ভুলো না কিন্তু।